আমার নিঃস্ব হয়ে গেছে, নিঃস্ব মানে দৃশ্য কিছুই নাই, আর পতঙ্গ হয়ে গেছে। আমরা পথের ফকির হয়ে গেছি, আছে সামান্য বিঘে 2-3 বুই, এইটা নয় বাচ্চা কাচ্চা নয় খাইতেছি। প্রায় 60 বছর ধরে বাড়ি ভাঙতেছে, আমি 15 বছর বয়স, সেই সময় ভাঙতেছে। বর্ষা মৌসুম শুরু হওয়ার আগেই রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের কাউয়ালজানি এলাকায় আবারও ভয়াবহ ভাঙন শুরু করেছে পদ্মা নদী। কয়েকদিনের ব্যবধানে নদীগর্ভে বিলীন হয়েছে বিস্তীর্ণ ফসলি জমি। ভাঙনের হুমকিতে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, কবরস্থান, ঈদগাহ, মসজিদ এবং শত শত বসতবাড়ি। এতে চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পদ্মা পাড়ের বাসিন্দারা। এই পর্যন্ত কোনো ব্যবস্থা হয় নাই, নদীর কোনো শাসন হয় নাই। যা ভাঙছি এখন আছি, এবার ভাঙলি পারে মনে করেন আমাদের জমিন শোধ দেওয়া যায়, আর জমিন থাকে না। এখন কোথায় যাওয়ার মতো কোনো ব্যবস্থা আর নাই। এই গাঙে ভাঙতে ভাঙতে মানুষের দাঁড়িয়ে যা ছিল সম্পূর্ণ গাঙেই চলে গেছে। 28 বিঘা সম্পত্তি ভাঙছে, এখন ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। দেবগ্রাম শেষ, আমরা এনে পরের সম্পত্তি তুলেছি। চাল পানি এনে আমাদের ব্যবস্থা এইটুক ভাঙে গেলে আমাদের কোনো ব্যবস্থা নেই, আমরা পরের সম্পত্তিতে কোথায় যাব? স্থানীয় সূত্রে জানা যায়, কয়েক দশক ধরে পদ্মার অব্যাহত ভাঙনে গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের প্রায় 40% এলাকা নদী গর্ভে হারিয়ে গেছে। জেলার দৌলতদিয়া, বরাট, মিজানপুর, রাজবাড়ী শহর সহ কালুখালী ও পাংশা উপজেলার বিস্তীর্ণ জনপদও বিভিন্ন সময়ে নদী ভাঙনের শিকার হয়েছে। এবার বর্ষা শুরুর আগেই দেবগ্রাম ও দৌলতদিয়া এলাকায় নতুন করে ভাঙন দেখা দিয়েছে। ইতোমধ্যে নদীতে তলিয়ে গেছে কাঁচা পাকা ধান, পাট সহ বিভিন্ন ফসলের ক্ষেত। প্রতিদিনই নদীর গর্ভে হারিয়ে যাচ্ছে কৃষকের কষ্টার্জিত জমি। ফলে সহায় সম্পদ হারানোর শঙ্কায় রয়েছেন নদী তীরবর্তী শত শত পরিবার। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর ভাঙন শুরু হলে সাময়িকভাবে জিও ব্যাগ ফেলা হলেও স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয় না। ফলে ভাঙন রোধের আগেই অনেক জমি ও স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যায়। এলাকাবাসীর দাবি, ত্রাণ নয়, তারা চান স্থায়ী নদী শাসন। এ বিষয়ে গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাথী দাস বলেন, অসময়ে নদী ভাঙনের খবর পেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য পানি উন্নয়ন বোর্ডকে নির্দেশনা দেওয়া হয়েছে। তানজিবা নওরিন, ফেস দ্য পিপল।